হ্যালো ফ্রেন্ডস, আমি মোহাম্মদ ইমরানুল হক। ডিজিটাল আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে যে গাড়ি যদি কখনো স্টার্ট বন্ধ হয়ে যায়, যদি আপনার ব্যাটারিতে যথেষ্ট পরিমাণ চার্জ না থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে স্টার্ট করবেন। যে গাড়ি রাস্তার মধ্যে যে কোনো কারণে কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, ইলেকট্রনিক কোনো ত্রুটির কারণে বা যে কোনো কারণে আপনি কিন্তু গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যেতে পারে। আজকে জাস্ট সেটাই দেখাবো যে আপনি কিভাবে স্টার্ট করবেন, কেন আপনার গাড়ির স্টার্টটা বন্ধ হলো, বা কোন কোন জিনিস আপনি রিপেয়ার করবেন বা কোন জিনিসটা সারাবেন, সেটা দেখাবো না। জাস্ট দেখাবো যে আপনি ইমার্জেন্সি অবস্থায় আপনার গাড়িটা কীভাবে স্টার্ট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং এরকম তথ্যমূলক নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। তো প্রথমে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে, হঠাৎ করে যদি আপনার রাস্তার মধ্যে গাড়ি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কি করবেন, কিভাবে স্টার্ট করবেন। অটো গাড়ির ক্ষেত্রে সিস্টেমটা আলাদা, ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে সিস্টেমটা আলাদা। যদি আপনার গাড়ি ম্যানুয়াল হয়, তাহলে আপনি যদি আপনার ব্যাটারি চার্জ বসে যায় সেলফ মারতে মারতে, বা কোনো কারণে যদি আপনার ব্যাটারি চার্জ না থাকে, অনেক দিন গাড়ি পড়ে থাকার কারণে, সেক্ষেত্রে আপনারা কিভাবে গাড়িটি স্টার্ট করবেন। তো প্রথমে কি করবেন, প্রথমে আপনারা গাড়িটা এমন একটি জায়গায় নিয়ে আসবেন, যদি গাড়ি পড়ে থাকে অনেক দিন, তাহলে গাড়িটা আপনারা ধাক্কা দিয়ে রোডে নিয়ে আসবেন, অর্থাৎ রাস্তাতে নিয়ে আসবেন, ফাঁকা জায়গাতে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি কি করবেন, আপনি দুইজন মানুষ বা তিনজন মানুষকে আপনি রিকোয়েস্ট করবেন যে আপনার গাড়িটা ধাক্কা দেওয়ার জন্য, অর্থাৎ আপনি গাড়িটা ধাক্কা দিয়ে স্টার্ট করবেন। তাছাড়া কোনো ওয়ে নাই। আপনার ম্যানুয়াল গাড়ি খুব সহজে আপনারা ব্যাটারিতে চার্জ যদি যথেষ্ট পরিমাণ না থাকে সেলফকে বা অল্ট বা স্টার্টারকে ঘোরানোর জন্য, তাহলে আপনাদেরকে ধাক্কা দিয়েই কিন্তু স্টার্ট দিতে হবে। ধাক্কা দিয়ে স্টার্ট দেওয়ার যে প্রসিডিউর, যে সিস্টেমটা অনেকেই কিন্তু জানে না। তো আজকে আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা খুব সহজেই ধাক্কা দিয়ে গাড়িটা স্টার্ট করবেন। ধাক্কা দিয়ে গাড়িটা স্টার্ট করতে হলে প্রথমে আপনাকে গাড়ির ইগনিশনটা অন করতে হবে। ইগনিশন মিন আপনার গাড়ির সুইচটা অন করতে হবে, চাবিটা অন করবেন। সেলফ মারবেন না, জাস্ট চাবিটা অন করবেন, যাতে ইলেকট্রিক ফাংশনগুলা বা ইলেকট্রিক লাইনগুলো সব ওকে হয়ে যায়, ড্যাশবোর্ড বা অন্যান্য জায়গায় সবগুলো কারেন্টটা ঠিকঠাক মতো পৌঁছে যায়, ইগনিশনটা অন হয়। এখন কি করবেন, আপনার গাড়ির যদি হ্যান্ড ব্রেকটা ওঠানো থাকে, হ্যান্ড ব্রেকটা নামাই দিবেন। তারপরে আপনি গাড়িটা ক্লাসে পাড়া দিয়ে এক গিয়ারে দিবেন। এক গিয়ারে দেওয়ার পরে এখন আপনি কি করবেন, এখন আপনি পেছনে থাকা যেই দুই তিনটা মানুষ, আপনি যে কাউকে রিকোয়েস্ট করলে আপনাকে হেল্প করতে চলে আসবে। কেউ যদি বিপদে পড়ে, মানুষ এখন হেল্প করে, সমস্যা নাই। তো তাদেরকে আপনি বলবেন যে ভাই একটু ধাক্কা দিয়ে দেন। অর্থাৎ এখন আপনি কি করবেন, আপনার গাড়ি ইগনিশন অন হয়েছে, অর্থাৎ সুইচটা আপনি অন করেছেন, আপনার হ্যান্ড ব্রেকটা নামাই দিয়েছেন, আপনি ক্লাসে পাড়া দিয়ে গিয়ার একে দিয়েছেন। এখন জাস্ট আপনাকে ধাক্কা দিতে হবে গাড়িতে, অর্থাৎ আপনি স্টিয়ারিংয়ে বসে থাকবেন, ক্লাসে পাড়া দিয়ে স্টিয়ারিংয়ে বসে থাকবেন এবং পেছন থেকে আপনাকে দুই তিনজন ধাক্কা দিবে। ধাক্কা দেওয়ার পরে যখন গাড়িটা মোটামুটি একটু স্পিড উঠবে, অর্থাৎ যেহেতু গাড়ি আপনি গিয়ারে আসে, সেহেতু আপনি অবশ্যই ক্লাসে পাড়া দিয়ে রাখতে হবে। তাহলে আপনার কি হবে, তাহলে আপনার গাড়িটা ফ্রি হয়ে থাকবে, নিউট্রাল হয়ে থাকবে। ক্লাসে পাড়া দেওয়া মানে সাময়িকভাবে নিউট্রাল হয়ে থাকা। তো নিউট্রাল অবস্থায়, ওরকম ক্লাসে পাড়া দেওয়া অবস্থায় আপনাকে পেছন থেকে ধাক্কা দিবে। আপনি কি করবেন, একটু আস্তে করে ক্লাসটা ছেড়ে দিবেন, দেখবেন গাড়ি একটু ধাক্কা দিয়ে স্টার্ট হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আপনার গাড়ি ধাক্কা দিয়ে কীভাবে স্টার্ট করতে হয়। এখন আসি যে ম্যানুয়াল গাড়ি তো ধাক্কা দিয়ে স্টার্ট করা যায়, কিন্তু অটো গাড়ি তো ধাক্কা দিয়ে স্টার্ট করা যায় না। সেই ক্ষেত্রে আপনারা কীভাবে গাড়িটা স্টার্ট করবেন, এটার একটি ওয়ে আছে, সেটা হচ্ছে জাম্প স্টার্ট। আপনারা নাম শুনেছেন কিনা জানি না, এই স্টার্ট পদ্ধতির নাম হচ্ছে জাম্প স্টার্ট। অর্থাৎ আপনার গাড়ির ব্যাটারি যদি বসে যায়, কোনো কারণে যদি আপনি সেলফ দিয়ে স্টার্ট দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ধাক্কা দিলে অটো গাড়িতে কিন্তু স্টার্ট হবে না। সেক্ষেত্রে আপনাকে জাম্প স্টার্টের সাহায্য নিতে হবে। জাম্প স্টার্ট হচ্ছে এই পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনার গাড়ির যে ব্যাটারির পজিটিভ প্রান্ত এবং আপনার গাড়ির ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত, এই পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্তের সঙ্গে জাম্প কেবল দিয়ে আপনারা সংযোগ করবেন আরও একটা ব্যাটারি, অর্থাৎ অন্য একটি গাড়ির ব্যাটারি, অথবা অন্য যে কোনো একটি ব্যাটারি। সেটা অন্য কোনো দোকান থেকেও আনতে পারেন বা অন্য কোনো গাড়ির সঙ্গেও লাগাইতে পারেন। যদি কোনো গাড়ির সাথে লাগান, সেক্ষেত্রে অবশ্যই গাড়িটা স্টার্ট রাখবেন, কারণ গাড়িটা স্টার্ট রাখলে গাড়ির অল্টারনেটর ওই ব্যাটারিকে ভালো অ্যাম্পিয়ার এবং ভালো ভোল্টেজ সাপ্লাই করবে। তখন ওই গাড়িটা আপনাকে ভালো ভোল্টেজ এবং ভালো অ্যাম্পিয়ার দিয়ে আপনার ব্যাটারিতে বা আপনার গাড়ির
সেলফকে ঘোরাই দিলে আপনার গাড়িটা স্টার্ট হয়ে যাবে। তাই অবশ্যই আপনি গাড়িতে জাম্প কেবল অবশ্যই রাখবেন। আর যদি জাম্প কেবল না রাখেন তাহলে আপনি ওই অবস্থায় রাস্তার মধ্যে আপনি কেবল কোথায় পাবেন বা তার কোথায় পাবেন সংযোগ দেওয়ার জন্য অন্য গাড়ির থেকে বা অন্য কোনো ব্যাটারি থেকে। তো অবশ্যই সবসময় আপনারা যারা অটো গাড়ি চালান তারা সবসময় জাম্প কেবল আপনাদের গাড়িতে রেখে যাবেন। এই জাম্প কেবল দিয়ে আপনারা যে কোনো গাড়ির থেকে রাস্তার মধ্যে যে কোনো গাড়িওয়ালাকে যদি আপনি বলেন ভাই আমি বিপদে পড়েছি, আমার গাড়ি স্টার্ট নিচ্ছে না, আপনার গাড়ির ব্যাটারিটার সাহায্যে আমি একটু স্টার্ট করবো এই জাম্প কেবলের সাহায্যে, সে আপনাকে দিবে। কারণ সেও তো বিপদে পড়তে পারে। আর যারা গাড়ি রাস্তায় চালায় তারা কিন্তু সবাই একে অপরকে সহযোগিতা করে, আমি দেখেছি এটা। তো অবশ্যই আপনারা জাম্প কেবলটা সঙ্গে রাখবেন এবং গাড়ি স্টার্ট করতে হলে বললামই তো, ম্যানুয়াল হলে আপনারা ধাক্কা দিয়ে স্টার্ট দিবেন মানুষের সহযোগিতা নিয়ে, অথবা অটো গাড়ি হলে সেক্ষেত্রে জ্যাম্প কেবল সঙ্গে রাখবেন। জ্যাম্প কেবলের মাধ্যমে আপনারা অন্য লোকের ব্যাটারি বা অন্য গাড়ির ব্যাটারি সহযোগিতা নিয়ে জাম্প স্টার্ট দিবেন। তো এইভাবে মূলত অটো গাড়িতে স্টার্ট দিতে হয়। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, ভালো লাগে, যদি কোনো উপকার পান, অবশ্যই এই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন, তাহলে এই সম্পর্কে আপনার ফ্রেন্ডরাও জানতে পারবে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম তথ্যমূলক নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থেকে বেল আইকনটিতে প্রেস করুন। আজকে এ পর্যন্তই। ড্রাইভিং লাইসেন্স রিলেটেড অনেক আমার ভিডিও করা আছে, গাড়ির স্পেয়ার পার্টস সম্পর্কে অনেকগুলো আমার ভিডিও করা আছে আমার চ্যানেলের মধ্যে। যারা ওই সমস্ত ভিডিওগুলো দেখেন নাই, ড্রাইভিং লাইসেন্স কীভাবে করতে হয় সেগুলো দেখেন নাই, অবশ্যই আমার ওই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে ড্রাইভিং লাইসেন্স করতে আপনাদের কোনো আর সমস্যা হবে না। আজকে পর্যন্তই, টাটা।